অভাবে স্বভাব নষ্ট, তরকারি নষ্ট ঝালে, মূষা করে রক্ত নষ্ট, নষ্ট বগুলের বালে। এ মন্দা চিনি বাই বাগানে চল, কি গান করছিস বে রফিক? হ্যাঁ খেপে ফেপে গেলি নাকি? আমি তোকে মন ডাকনি লাগছি, কাজ কর বে মাতাল। তুই যে বললি তোর ছেলে আসবে, সারাদিন এই রোদ গরমে পড়ছি, কিছু খাই নাই দাই নাই, তুই যে বললি মদ খাওয়াবো, মদটা কোথায় বে? আর তোর ছেলেও আসে না, এই এই ঘাস খেয়ে নিতে হবে আর এই পানি খেতে নিতে হবে, বল কি করবো এখন? ঠিকই বললি, ওই কোষকে আমি সকালবেলায় বলে এলাম। কোষকে বে? আমার ছেলে জবে থেকে হয়েছে শালা, আমার জীবনে কোষও লাগিয়ে দিয়েছে। ওই কোষকে আমি সকালবেলায় বলে এলাম, হ্যাঁ, যে আমরা দুপুরে যাচ্ছি, তুই দুপুরে নিয়ে আয় খাবারটা। হ্যাঁ তো এখন পর্যন্ত শালা কোষও এলো না, মনে হয় শালা কোষ লেগে ঘরে পড়ে আছে। এক গা গে একবার ঘরে। এ মদ আমি খাবো মদের দিবানা, এ মদ আমার সাথী, এ মদের দিবানা। এ কামাই, এ মাঠে কাজ করছি, কি ব্যাপার? অভাবে অভাবে চল মদ খাবো, চল খাবি মদ আমাকে? এই রফিক আমি চললাম ভাই, মদ খেতে এলে পড়লো, চল গিরান্তি হয়েছে, চ ভাই চ। এ কামাই পড়াচ্ছিস? হ্যাঁ। আমি কোষকে ফোন লাগাচ্ছি, দাঁড়া, ও মনে হয় ঘরে কোষ লেগে পড়ে আছে। কোষ লেগে গেছে, তুই ছাড়াবি? আমি কেন ছাড়াবো? এখন আমি মদের দিব না, আমি চললাম ভাই, তুই কাজ কর। শালা কোষ, তোকে বললাম যে মাঠে আসতে, মাঠে আস, মাঠে আই তুই, হ্যাঁ জলদি আই। এ কামাই চলে গেল, কামাইকে ধার করায় আমু খাবো, আমার মনটা মানছে না। এ কামাই দাঁড়া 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 দাঁড়া, এ কামাই দাঁড়া, আমিও যাবো, আমিও তোদের সাথে খাবো। তোর কাজ কি হবে? হ্যাঁ কাজ কোষও করবে। আমার কোষও কই থাক, কোষও কই আসছে। আমি মদ পথ খাওয়াবো না। তোকে মদ খাওয়াবে না ভাই? হ্যাঁ আমাকে একটু খাওয়া না, মদ পথ খাওয়াবো বল না। তুই ভাই, হ্যাঁ আমার ছোটবেলাকার বন্ধু, ওকে একটু এক প্যাক দিয়ে দিবে, এটা গ্যারান্টি হয়েছে, ঠিক আছে খাওয়াবো, তাকে দিয়ে দিবে, চলো চলো তাই খাওয়াবো। Look at this dude. এ কোষও আসছে মনে হচ্ছে, বুঝলি? গাঁড় ফাটছে আর তুই ঘরে বসে বসে মজা করছিস, কোষ লেগে গেছিল নাকি বে তোর? চল বেটা, ছেলেটা ফেলে দিল আমার, নিজের লড়ার ক্ষমতা নাই আবার ছেলেকে তুলে। ওর বাবু ওটো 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 ওটো, রফিক তুই এরকম ছেলেটাকে ফেলে দিয়েছিস? এই ছোট ছেলে ভাই, বুঝতে পারছিস না, তোকে উঠাবো, চা ওটো ওটো ওটো। কি ভাই রফিক, ছেলেটাকে ফেলে দিলি ওরকম ভাবে? আমি তো ওকে ঠেলে ফেলে দিলাম, মদ খেয়ে থাকলে ওকে ছুঁড়ে ফেলে দিতাম। তুই জানিস ও কিরকম ছেলে, কত বদমাশ, কি করে? হ্যাঁ বহু ধারামি ছেলে ও। এ ভাই যাবি তো চ, নাহলে আমি একাই মদ খেতে পারি। এ ভাই তুই যা যা, তুই দাঁড়াকে মামাই যাবি তো চ ভাই, নাহলে আমি পালাচ্ছি। একে মাঠে কাজে লাগি, একে মাঠে কাজে লাগি দি আসি দি যাবো। এ তাই কোস চ, মাঠে কাজ করবি, চল বেড়া এখানে কাজ কর। শালা কোস, জীবনে যাবে থেকে এলি তুই আমার জীবনে, শালা কোস লাগিয়ে দিলি, কোস। এ তুই ওখানে ভালো করে কাজ কর, আমি আসছি। তোদের মদ খাওয়া, তোদের মদ খাওয়া ঘুচাচ্ছি দাঁড়া। বাড়া দাদা শালার বাপ, আমারও নাম কোষো, তোদের কোষোই লাগাচ্ছি দাদা। এ কামাই গ্লাসটা ধর, এই তো আমার জায়গা আছে ওইখানে গাছের তলায়, চ বসবো, চ বসবো, চল আস। এই তো আমার পরিষ্কার জায়গা আছে, দেখ ভাই, দেখ গাছটা দেখতে পেয়েছিস? তুই আবার খাবি? হ্যাঁ একটা গ্যারান্টি পেয়েছি তাই খাচ্ছি, চ লে বস বস, তাহলে বস বস বস, হ্যাঁ বস বস বস, এ বস, হ্যাঁ তোকে কম তোমার বলবো, বস। এ এত ভদ্র হয়ে বসে আছিস, ঠিক করে বস, ঠিক করে বস, মনে হচ্ছে বাপ কালে কোনোদিন মদ খাস না, বুঝতে বুঝেছিস? এই জন্য বললাম বাস, পাটা বাবু ছেলে হ, বাবু ছেলে হ, এই জন্য বললাম একদিনকে আনি না, মদ খেতে বসছি বসছি। বানা তোর প্যাকটা কিরকম বানাবো? এ আমাকে একটু জল, আচ্ছা জল কম দে, এ না পানি খা, পানি পানি খা, মদ খেতে হবে, না আমাকে একটু জলটা কম দে, লে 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 লে, এ পানি খাতে তোমারটা, আমারটা ফুল ঢেলে দাও, ফুল ঢেলে দাও, আমরা খাই না ডেলি,
ফুল দিলে তোমারটা ফুল বিড়ি নিবি না এ তো কোরা মাতা হ্যাঁ তো আমরা মাতার লই তো আর শুই দে তুই বিড়ি খা বিড়ি দে চল জিলে দে মনে হচ্ছে বল তুই বেশি খাস না বুঝলি কেন তোর খুব নিশা লেগে গেছে তোকে খুব ঝাপসা দেখাচ্ছে আমার শালা নিশা লেগেছে তোর ঝাপসা দিচ্ছে তোকে আর আমার নিশা লেগেছে চম করে দেখ করে চল প্যাকটা টান কোন তুই শালা মদ খাচ্ছে কোন বড়তে মদ খা হয়নি আরে মদ খা ঘুচাচ্ছি শালা চাই শালা মদ খাচ্ছে চাই বাবা এ তো হলুদ তেলে কি চমকাচ্ছ গো তুই এখানে কি করছিস কাজ করা বাদ দে বলতেলাম চলো জলদি চলো গো আমার ছেলে সোনা দেখেছে মাঠে আমি যাচ্ছি বুঝলি একা একা যাচ্ছিস না এখন ফেলে আমাকে এখন চিনিস না চল তুইও চল চল ও বেটা পড়ে থাক মাতাল সুই যাব পড়ে থাক চল আমরা দু ভাই মিলে সোনাটা ভাগ করব ঠিক আছে চল সোন রবি ওইখানে সোনা বেরিয়েছে দু ভাই মিলে হাফ হাফ ভাগ করব কথাটা যেন মনে রাখিস তুই সোনা চিনতে পারবি তো আমি জহরির ছেলে আমাকে সোনা চিনাবি তোকে তো ঝাপসা দেখাচ্ছে তোকে দেখাচ্ছে এক ভাই আমি কোন রকমের ঝামেলা চাই না ঠিক আছে সোনাটা বেরোলে ভাই কাউকে বলবি না আমরা দু ভাই মিলে একদম গোটা পাড়া যেন না জানতে পারে তুই যেন না জানা চলে এসছি আমরা মাঠে চ দেখি ওই দা চমকাচ্ছে মনে হচ্ছে ওই দা দেখতে পাচ্ছিস চ তো সোনা দাঁড়া কেউ হাত দিবি না আমি দেখছি আমার ছেলে আগে সোনা দেখেছে আমি দেখছি তার জন্য বললাম একটা কোষো কত হারামি ছেলে দেখেছিস হেগে দিয়ে গেছে দিয়ে বলছে সোনা পোড়াকে মাঠে আবে শালা তোকে সোনার বাহানে তোর ছেলে গু ঘাটি দিয়ে গেল চি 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 শালা গু ঘাটি বেটা পানি পড়ছে গো উঠো পানি পড়ছে পানি পড়ছে হ্যাঁ তুই রফিক ছেলে বেড়াল কোথা মদ গুলো কই রে আমি খেয়েছি যে সব মদ খেয়ে লিছিস হ্যাঁ একটু আছে আর কি খাবো সব খেয়ে লিছি ওইটুকুনু খেয়েলে আমার নাম কোসো যাও আঙুল চুসো তুই ছেলে কি করছে বে বল কইবি বল কই বে কোসো মাল কই এ শালা ওটা ওটা মাল কই মাল কি কইছিস পেটে মাল সব পেটে তোর ছেলে তো বহুত বড় মস্ত বলেছিলাম না এ সারা কষ হ্যাঁ তুই ছেলে নাই আবার মার খাবা আমার নাম কষো এবার তোমরা আঙুল চুষো তোর ছেলে সোনার নামে গু ঘাঁটা করালো সেজন্য নাম দিয়েছিস কষো সত্যি করেই কষো যা সোনার খাবার লেগা আমি চললাম